হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি ক্লিপ মাইক্রোফোন নিয়ে। তো এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে মাওনো AU-100 একটি ক্লিপ মাইক্রোফোন, যার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকার মতো। তো এই প্রোডাক্টটি আমি বিডি শপ থেকে নিয়েছি। তো এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারণ এটার প্রাইস ওঠানামা করে। আপনারা ওখান থেকে এটার আপডেট প্রাইসটা জেনে নেবেন। তো কম বাজেটের মধ্যে এই মাইক্রোফোনটি একটি বেস্ট মাইক্রোফোন আপনার ইউটিউবার বা ইউটিউবিংয়ের জন্য, কিংবা আপনি যে কোনো রেকর্ডিংয়ের জন্য এটা বেস্ট একটি মাইক্রোফোন। তো পুরো ভিডিও জুড়ে এর আনবক্সিং এবং রিভিউ, এটার ভালো দিক, খারাপ দিক, সাউন্ড টেস্ট এগুলো সম্পূর্ণ থাকছে। তো আপনাদের সাথে আছে আমি আমির হামজা, আপনারা দেখছেন বিডি টিউটোরিয়াল মাস্টার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ নিচ থেকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও মিস না হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, চলুন এই প্রোডাক্টটা আনবক্স করা যাক এবং এটার ভিতরে কি কি রয়েছে সেগুলো দেখা যাক, এবং এটার সাউন্ড কোয়ালিটি কতটুকু ভালো আসে এবং কতটুকু নয়েজ ক্যাপচার করে। তো এইসব বিষয় নিয়ে আমরা এখন বিস্তারিত দেখতে চলছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে দেখতেছি আমরা কিসের সাথে এটা ইউজ করতে পারবো। ভিডিও শুটিং, তারপরে দেখতেছেন এখানে ইন্টারভিউ, সেলফি, হ্যাঁ। তো এই পাশে আছে দেখতেছেন স্মার্টফোনের সাথে ব্যবহার করা যাবে, পিসির সাথে ব্যবহার করা যাবে, ডিএসএলআর সাথে ব্যবহার করা যাবে। তো এটার বক্স এইভাবে হবে, এবং মাওনো AU-100 একটি মাইক্রোফোন, যেটা আমি বিডি শপ থেকে নিয়েছি। তো চলুন এটাকে আনবক্স করা যাক। তো আপনারা এক্সট্রা ব্যাটারি পেয়ে যাবেন, এবং এটা দিয়ে আপনারা মিক্সচার কিংবা যদি এম থাকে বা ওয়েফার বক্স থাকে ওটাতে আপনারা ইউজ করতে পারবেন, এবং এক্সট্রা আপনারা ক্লিপ পেয়ে যাবেন। তো এখানে দেখতেছেন একটি ইউজার গার্ড আছে এবং ভিতরে একটি ব্যাগ আছে, যেটার ভিতরে আপনারা এটা ক্যারি করতে পারবেন। তো এটার সাথে দেখতেছেন লম্বা একটা তার আছে। তো বন্ধুরা, এখানে দেখতেছেন মাওনোর একটি লোগো আছে এবং এখানে একটি সুইচ আছে। সুইচটা দিয়ে আপনারা যদি মোবাইল ফোন দিয়ে রেকর্ডিং করেন তখন মোবাইল ফোনের অপশনে দিয়ে রাখবেন, এবং যদি ডিএসএলআর দিয়ে ভিডিও করেন তখন এটাকে উপরে দিয়ে দিবেন। তো এই হচ্ছে আসল বিষয়। তো এটা দিয়ে এখন আমরা রেকর্ডিং করব। তো রেকর্ডিং করে আপনাদেরকে আমি ভয়েসটা শোনাচ্ছি, কতটুকু সুন্দর আসে এবং কতটুকু নয়েজ ক্যাপচার করে। তো চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, এখন আপনারা শুনতেছেন মাওনো AU-100 একটি ক্লিপ মাইক্রোফোনের ভয়েস রেকর্ড। তো ভয়েস রেকর্ডটি কতটুকু ভালো আসছে এবং কতটুকু সুন্দর আসছে আপনারা এখন এটা থেকে বুঝতে পারবেন। এটা কোনো এডিট করা না, জাস্ট একদম রিয়েল র কপি। তো র কপি থেকে আপনারা বুঝতে পারতেছেন যে এটার মাইক্রোফোনের কোয়ালিটি কেমন, এবং এটা চারোপাশ থেকে রেকর্ড করে, শুধু একদিক থেকে রেকর্ড করে এমন নয়, এটা 360 ডিগ্রি এটা চারোপাশ থেকে আপনার ভয়েসটা রেকর্ড করে। তো এটার সাউন্ড কোয়ালিটি কতটুকু ভালো আপনারা কমেন্ট করে জানাবেন। আমি একটু সময় কথা অফ করে দিচ্ছি, দেখুন এটার নয়েজ ক্যাপচার কতটুকু আসে। ওকে গাইস, আপনারা এটা থেকে শুনলেন যে কথা যদি না বলা হয় তাহলে কতটুকু নয়েজ ক্যাপচার করে এবং কথা বলা অবস্থায় কতটুকু নয়েজ ক্যাপচার করে। তো ওভারঅল এই বাজেটের মধ্যে এটি একটি বেস্ট মাইক্রোফোন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও নিচে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো বরাবরের মতো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।